আয়ান দেখেন কালকে থেকে সিঙ্গাপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো সিঙ্গাপুরেই। আজকেও সেই সকাল থেকে শুরু, গতকালকে আগের দিন তো একদম রাত থেকে শুরু হয়েছিল, আজকে আবার সকাল থেকে শুরু হয়েছে। দাদা দাদা এদিক তো ভিজে যেও না আবার, এই শেল্টারের নিচে। আয়ান আসো, জুতা ভিজে গেলে পরে খারাপ লাগবে সারাদিন। এই গাছ পাশে এসো, আসো তুমি দেখিয়ে দাও, এই যে জুতা ব্যাগ সব ভিজে যাচ্ছে। শেল্টারের নিচে পর্যন্ত আসলে বৃষ্টি কভার হচ্ছে, মানে কি বলবো, ভিজে হচ্ছে সব, প্রচণ্ড বৃষ্টি। হ্যাঁ মিডল দিয়ে হাঁটো, মিডলে দিয়ে হাঁটো না, তুমি ভিজে যাচ্ছ তো, ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে। বাস এসে পড়তেছে, আজকে তোমার নিউ বাস আসবে, একদম ওইখানে গিয়ে দাঁড়াও, এদিক দিয়ে উঠতে গেলে পা ভিজে যায়। এইদিকে এইখানে দাঁড়াও। এই হচ্ছে আয়নের স্কুল বাস। আয়নকে স্কুলে বাসে দিয়ে দিয়েছি, কারণ সম্ভব হয় না ছোটো বেবিকে নিয়ে স্কুলে যাওয়া দুই বেলা। আর আজকে কি যে একটা অবস্থা, 2 দিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যায়। যদিও এই যে শেল্টারের নিচে দেয়, যে আমি ছাতা মাথায় দিয়ে আসছি না, কোনো কিছুই কভার হচ্ছে না, এত বৃষ্টি। কালকে ফেসবুকে দেখলাম সিঙ্গাপুরে অনেক এমআরটির ভিতরে পর্যন্ত, মানে স্টেশনে যখন থামে তখন পানি ঢুকছে, দেন বাসে প্রচুর বৃষ্টি। যদিও কিন্তু দেখে রাস্তাঘাটে পানি জমে না, বাট এত বৃষ্টি ছিল। আজকেও দেখতেছি যে প্রচুর বৃষ্টি। বৃষ্টি যেরকম আনন্দের, তেমন দুর্ভোগেরও আসলে। কাজটা তো যারা করে তারা না করে, কালকে দেখতেছি যে এত বৃষ্টি, তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে মানুষ গাছপালা কাটতেছে। ট্রাক্টর থেমে থাকে না, কিন্তু কষ্ট অনেক বেশি হয়। যাই হোক, সবাইকে শুভ সকাল। তোমার রান্না চুলে দিয়েই আয়ানকে হচ্ছে দিয়ে আসতে গেলাম। এখানে পাতলা ডাল বসিয়েছি, এখানে ইশালের খিচুড়ি বসিয়েছি, এখানে আমার চা, সব কাজ চুলা টোলা এলোমেলো হয়ে আছে। এখানে আমি ভাজি করব, সেগুলো রেডি করছি। তারপর হচ্ছে আমাদের মাংস রান্না আছে যেহেতু, তাই আমি আজকে একটু কম রান্না বান্না করবো, যদি এমনিতেও কম রান্না করি। তারপরে আছে অনেক কাজ, এই চুলা টুলা ক্লিন করতে হবে। গতকালকে বের হয়েছিলাম, যার কারণে এই কাজগুলো কমপ্লিট করতে পারিনি। আর একদম বৃষ্টির মাঝখানে যে সব কাজ রয়ে গেছে বেসিনের। এত বৃষ্টির মধ্যে আসলে কাজও করতে ভালো লাগে না, কেমন মনটাও স্বেচ্ছেতা হয়ে থাকে। আমার তো এমনি তো বৃষ্টি পছন্দ না। আজকে বৃষ্টি ভেজা একটা ছোট একটা ব্লগ করলাম। যাই হোক, চাটা হয়ে গেছে।